মাছটা অনেকক্ষণ ধরে দেখতেছিলাম শিকার করব, আর প্রচণ্ড রোদ ছিল, আর রোদের ভিতরে পানিও গরম ছিল, সেই কারণে মাছও ভেসেছিল আজকে, আর মাছ শিকার করতে সহজ ছিল। ভাই আছে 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 ভাই। ভাই ভাই কি বল ভাই, আছে। কতক্ষণ ধরে ভাই মাছটা দেখতেছি, দেখেন ভাই। আপনারা সবাই বলেন মরা মাছ, ভাই দেখেন মাছটা লোক কিভাবে ধরতেছে। আপনারা যারা বলেন ভাই আমরা মরা মাছ শিকার করি, ভাই অনেকক্ষণ ধরে মাছটা দেখতেছি, প্রায় আধা ঘন্টার মতো ধরে মাছটা দেখতেছিলাম, আর মাছটা অবশেষে শিকার করতে পারলাম। আর আমাদের খালে এখন নতুন পানি আসছে তো ভাই, প্রচুর আকারে মাছ পাওয়া যায়। তাই আপনারা এই যে যারা যারা বলেন যে আমরা মরা মাছ শিকার করি, আসলে এগুলো মরা মাছ না ভাই, এগুলো আসলে তাজা মাছ। দেখেন ভাই, আপনারাই দেখেন কিভাবে নড়তেছে এখনো।